आई होप ऑल ऑफ यू अंडरस्टैंड दिस प्रीवियस वीडियो टू यूज ऑफ कंट्रोल ब्लॉक लाइक इफ एंड फॉर एवर ब्लॉक. नाउ इन दिस वीडियो प्रैक्टिकली आई विल शो यू हाउ यू यूज दिस. तो फर्स्ट आई विल एक्सप्लेन पेज नंबर 50 द इफ स्टेटमेंट. पेज नंबर 50 ते जाबे देखबे इफ स्टेटमेंटर एक एग्जाम्पल आछे. तो यू विल सी दिस इज माई स्क्रैच एरिया, देयर इज नो स्प्राइट हेयर, मीन्स आई हैव नॉट इंसर्ट एनी स्प्राइट. तो फर्स्ट आई विल इंसर्ट द स्प्राइट फ्रॉम हेयर. तो आई विल चूज अ स्प्राइट, आई विल चूज अ बॉल स्प्राइट. तो माई बॉल स्प्राइट इज हेयर. नाउ आई विल यूज इवेंट ब्लॉक बिकॉज आई विल नॉट यूज माई माउस बटन, आई विल यूज इवेंट ब्लॉक बटन. नाउ हेयर फर्स्ट आई विल राइट मूव द बॉल. आगे जो हमार बॉल तो जदि मूव ही ना करे तहले हमार एजे जाबे की करे. तो तार जोन्नो हमार की करते हबे, एखाने देखो मोशन ब्लॉके लेखा आछे मूव 10 स्टेप. एटा आमी धरो मूव 100 स्टेप लिखे दिलाम. तो 100 स्टेप हमार बॉलटा जाबे, 100 स्टेपे हमार एज जाबे कि ना आमी एकबार देखे नी, जाच्छे ना. आमी जदि आबार 100 दी आमी जो दी धरो सपोज एखाने 300 दी, हाँ तहले आमार जाच्छे. तो हियर आई विल चूज 300 स्टेप. नेक्स्ट आई विल यूज कंट्रोल ब्लॉक बिकॉज आई विल चूज द एज, दैट्स व्हाई आई विल यूज इफ ब्लॉक, देयर इज नो एल्स ब्लॉक. तो आमार शुधु एजे गिये बोलबे टच होयेछे. तो हियर आई विल राइट इफ, तो हमार एजे जाबे माने एजटाए जाबे, तार जोन्नो आमाके की करते हबे सेंसिं टाचिंग एज. नाउ हियर यू विल सी द गैप, हियर आई विल इंसर्ट द रिमेनिंग ब्लॉक. इन दिस गैप आई विल इंसर्ट द रिमेनिंग ब्लॉक. सो फर्स्ट आई विल राइट से हेलो फॉर 2 सेकेंड. तो आई विल इंसर्ट दिस इन बिटवीन दिस टू लाइन, इन बिटवीन दिस टू लाइन आई विल इंसर्ट दिस ब्लॉक एंड हेयर आई विल राइट टच्ड एंड आई विल राइट फॉर 1 सेकेंड. नेक्स्ट टच हवार पर आई विल राइट बैक 30 डिग्री. तो हेयर आई विल राइट टर्न 30 डिग्री. सी आमी सब समय किन्तु इफेर ब्लॉकेर माझखाने इंसर्ट करछि. नेक्स्ट आई विल राइट चेंज साइज बाय 20. तो आई विल हियर राइट चेंज साइज बाय, हियर 10 इज गिवेन, आई विल राइट 20. नाउ इफ ऑन एज बाउंस, सो इन मोशन ब्लॉक यू विल सी दिस लाइन इफ ऑन एज बाउंस. नाउ आई विल प्ले दिस ब्लॉक, नाउ आई विल प्ले दिस ब्लॉक, सिंपली आई विल क्लिक दिस ब्लॉक. सी टाच इज देयर देन बाउंस और बैक करलो. तहले तुम्हारा देखते पेले कि हलो ब्यापारटा, आरेकबार आमी देखाच्छी. अगेन आई विल प्ले दिस ब्लॉक. सी टाच करलो साइजटा बड़ो हये गेलो. देखो आगे साइजटा जतटा छिलो एखन किन्तु साइजटा एकटु बेड़े गेछे, भालो करे लक्ष्य करबे. अगेन आई विल प्ले दिस ब्लॉक. सी टाच बाउंस बाउंस को তাহলে আমার কি হলো ব্যাপারটা. ফার্স্ট আমি কি করব, আমার যদি এজে যেতে হয় আগে আমাকে তো স্টেপটা কাউন্ট করতে হবে. দ্যাটস ওয়াই আই উইল রাইট মুভ 300 স্টেপ. নেক্সট আই উইল ইউজ ইভেন্ট ইফ ব্লক কন্ট্রোল ব্লক এন্ড হিয়ার আই উইল চুজ টাচ এজ. ইফ যদি টাচে এজ করে তাহলে কি লাস্টে দেখাবে, ফার্স্ট দেখাবে টাচ হচ্ছে, তারপর 30 ডিগ্রি ও ব্যাক করবে, তারপর সাইজটা বড় হবে, আবার যদি এজে চলে যায় তাহলে বাউন্স করবে. যেহেতু আমার এজে যাচ্ছে না তাই আমার আর বাউন্স করছে না. এগেইন আই উইল শো, সি ও টাচ করছে বাউন্স করে ব্যাক করছে, কিন্তু আমার এরপর আর কোনো লেখা নেই যে ও আবার যাবে, কারণ এখানে আমি রিপিট ইউজ করিনি, তাই একবারই হচ্ছে, ভালো করে লক্ষ্য করো. অনলি ওয়ান টাইম ইউল সি. বাট ইফ আই হিয়ার রাইট ফর এভার ব্লক, একটু পরে যখন তোমরা দেখবে ফর এভার ব্লকের ইউজটা, তখন দেখবে বারবার টাচ করছে দেখাচ্ছে টাচ, আবার ফিরে আসছে, টাচ করছে দেখাচ্ছে টাচ, আবার ফিরে আসছে. বাট হিয়ার অনলি ওয়ান টাইম, বিকজ অনলি ওয়ান টাইম ইফ ইজ দেয়ার. অ্যান্ড সি এভরি টাইম আমার বলটা কিন্তু আস্তে আস্তে বড়ো হচ্ছে. তো আই হোপ অল অফ ইউ আন্ডারস্ট্যান্ড দিস ওয়ান. নাও গো টু নেক্সট. নেক্সট মিন্স ইফ এলস.
So same way, first I'll insert the ball. Now same way I'll write event flag clicked. Next I'll choose show next I'll choose set size by 100% মানে ফার্স্ট ইয়ে আমার বলটা 100% সাইজে থাকবে সাইজ টু 100% নেক্সট সেম স্টেপ সো হিয়ার আইল রাইট নাও হিয়ার আইল ইউজ ইফ এলস তো যদি আমি এখানে 50 স্টেপ দিই তাহলে কি আমার পুরো যাচ্ছে যাচ্ছিল না আমি তো আগেরবার 300 স্টেপ দিচ্ছিলাম 300 স্টেপে আমার এজে যাচ্ছিল আমার 50 স্টেপে তো এজে যাবে না তো এজে না গেলে আমার কি হবে এলস ব্লক কাজ করবে তো হিয়ার আইল চুজ কন্ট্রোল ইফ এলস দেন আইল রাইট হিয়ার লুকস সেন্সিং টাচিং দ্য এজ নেক্সট ইন ইফ ব্লকস হিয়ার আইল রাইট সে টাচড ফর 1 সেকেন্ড নেক্সট আইল চুজ টার্ন সেম 30 ডিগ্রি আর তোমরা লক্ষ্য করো আমি কিন্তু ইফের ভেতরে দিচ্ছি লেখাগুলো আবার যখন এলসে যাব এলসের ভেতর দেবো নেক্সট আইল রাইট চেঞ্জ সাইজ বাই 20 নেক্সট আইল রাইট ইফ অন এজ বাউন্স নেক্সট এলস পার্ট আইল রাইট নেক্সট কস্টিউম নেক্সট আইল রাইট সেভ ফর 2 সেকেন্ড এটা তুমি তোমাদের ইচ্ছা মতো যা ইচ্ছা লিখতে পারো আমি বুকেরটাই লিখছি তোমরা চাইলে যা ইচ্ছা লিখতে পারো তো এখানে আমি লিখছি সেভ ফর 2 সেকেন্ড এইটা হচ্ছে আমার ইফ এলসের ব্লক তাহলে দেখো আমি কি লিখেছি ফার্স্ট ওয়েন প্লে বাটন আমি যখন প্লে শুরু করবো আমার এটা চালু হবে ফার্স্ট ও আমাকে একবার শো করবে সাইজটা 100%ই রাখবে মুভ 50 স্টেপ এবার মুভ 50 স্টেপে যদি আমার এজে চলে যায় তাহলে আমার এই ব্লকটা চলবে এই ব্লকটা যদি আমার মুভ 50 স্টেপে এজে চলে যায় তাহলে আমার এই ব্লকটা চলবে আর যদি আমার 50 স্টেপে এজে না যায় তাহলে আমার এই ব্লকটা চলবে তাহলে কি যদি আমার মুভ 50 স্টেপে একদম এই কর্নারে চলে আসে তাহলে আমার এই ব্লকটা চলবে আর যদি আমার 50 স্টেপে না যায় তাহলে আমার নেক্সট কস্টিউম মানে নেক্সট যে কস্টিউমটা আছে সেটা মানে নেক্সট যে কালার কস্টিউম মিন্স কালার আছে সেটা দেখাবে তো আইল প্লে দিস বল গেল গেল না তাহলে আমার কোনটা চললো এই ব্লকটা চললো দেখলে আমার 50 স্টেপে তো বলটা গেল না তাহলে আমার কি এই বলটা এটা চললো টাচ বলে কি কিছু আসলো না নেক্সট কস্টিউম সেফ তাহলে কি মানে আমি টাচ হইনি আমি খেলাটা জিতে গেছি তাই জন্য আমাকে দেখাচ্ছে সেফ ঠিক আছে আমি আরেকবার রান করছি সি টাচ হলো না 50 স্টেপে তো টাচ হবে না তাই জন্য আমার এই ব্লকটা চলছে না মানে এই ব্লকটা আমার চলছে না তার জন্য এই ব্লকটা চলছে তাই আমার বলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে তো আমি আশা করছি তোমরা এটা বুঝেছো নেক্সট আমি দেখাচ্ছি ফরএভার ব্লক যেটা আমার একবার প্লে বাটন করলে দেখবে বলটা আমার খালি এজে গিয়ে যতক্ষণ আমি এইটা চুজ করব ততক্ষণ আমার প্রোগ্রামটা চলবে মানে অ্যানিমেশনটা চলবে তো সেম ওয়ে ফার্স্ট আইল ইউজ বল সি মাই বল ইজ ইন স্প্রাইট এরিয়া নাও সেম ওয়ে আইল ইউজ ইভেন্ট ব্লক নেক্সট আইল চুজ শো তুমি এই শোটা দিতেও পারো নাও দিতে পারো নেক্সট সেট সাইজ বাই 100
नेक्स्ट आई विल यूज फॉर एवर ब्लॉक. देखो कंट्रोल ब्लॉक फॉर एवर ब्लॉक. सी हियर आई विल यूज मूव 50 स्टेप. फॉर एवर ब्लॉकर भेतरे क्यों लिखब 50 स्टेप क्यों ना बार बार हमार रान होबे. आगे हमें एक बार 50 स्टेप जाच्छिलो एखाने हमार वही 50 स्टेपटा फॉर एवर ब्लॉके लिखते होबे ना होले किन्तु रान होबे ना. 50 स्टेपटा जदि आमी फॉर एवर ब्लॉकर आगे लिखी ताहले किन्तु एकबार ही बॉलटा 50 स्टेप जाबे. आर फॉर एवर ब्लॉके जदि आमी 50 लिखी तो बार बार फॉर एवर ब्लॉके गिये ओ 50 करे बॉलटा एगोबे. तो नेक्स्ट आमी एखाने लिखब move 50 step. next I'll use if else in this forever block. kena sob guloi amar forever block e chalate hobe. next I'll use sensing touching edge same way age jerom korechhilam set that touched for once again. नेक्स्ट आई विल यूज टर्न जेटा आमरा इफे लिखेछिलाम पूरा सेम आमी इफे जेरोम पार्ट सेटा लिखछी बट एखाने आमरा की कोच्छी फॉरएवर ब्लॉकेर भेतोरे लिखछी. चेंज साइज बाय 20 नेक्स्ट इफ ऑन एज बाउंस else part next costume next say save for 2 seconds. now এটা আগে আমি প্লে করার আগে তোমাদের একটা জিনিস বলে দিই. ফার্স্ট যখন এইটা দেখলো আমি রান করছি যখন ফরএভার ব্লকে ঢুকলো দেখছে এখানে 50 স্টেপ দেওয়া. ও 50 স্টেপ যাবে, যাওয়ার পরও কিন্তু এখানে আসবে না, দেখবে আগে কালার চেঞ্জ হচ্ছে. কেন না 50 স্টেপে কিন্তু ও টাচ হচ্ছে না. তাহলে কি হচ্ছে ভালো করে এই জায়গাটা বোঝো. কম্পাইলার যখন রান করবে মানে অ্যানিমেশনটা যখন রান হবে ফার্স্ট যখন এই বাটনটা আমি প্রেস করব দেখবে ফার্স্ট আমার বলটা কিন্তু এজে যাচ্ছে না. কেন না 50 স্টেপে আমার বল এজে যাবে না, কারণ এখান থেকে এই স্টেপটা অনেকটা. তো ফার্স্ট কি করবে ফরএভার ব্লকের এই 50 স্টেপের পর ও এলস নেবে, নেওয়ার পর ও ইফে যাবে. এলস করে করে যখন ও টাচ হয়ে যাবে তখন দেখবে আবার ও ঘুরে আসছে. সি দেখো আগে গেল না, দেখো যাচ্ছে ও যাচ্ছে না, তাই জন্য কালার বারবার চেঞ্জ হচ্ছে. এবার যখন ও যাবে তখন দেখো টাচ দেখাচ্ছে, দেখো যখন আবারও টাচ করছে না বারবার এলসে যাচ্ছে. আর দেখো আমি কিচ্ছু মাউস আমার দুটো হাতই আমি বার করে নিয়েছি, আমি প্লে বাটন দেখো আমার মাউস যদি ধরতাম তাহলে কি আমার ওখানে থাকতো, থাকছে না আমার মাউস, আমি ধরিনি. রিপিট ব্লক ফরএভার ব্লক কি করছে বারবার রিপিট করাচ্ছে, বারবার এজে নিয়ে যাচ্ছে, এজে নিয়ে গিয়ে টাচ বলছে, তারপর আবার ফিরে আসছে. যখন ও ফিরে আসছে তখন কিন্তু এলস স্টেটমেন্টে যাচ্ছে. তাহলে ফার্স্ট যখন আমার এইখানে ছিল ফরএভার 50 তখন আমার কি হচ্ছিল এই এলসে চলে আসছিল. আশা করি তোমরা বুঝতে পারলে ব্যাপারটা. যখন আমার টাচ হচ্ছে না তখনও কস্টিউম চেঞ্জ করছে, দেখো টাচ হচ্ছে না বলে কস্টিউম চেঞ্জ করছে. আর কস্টিউমে তিনটেই কালার আছে তাই জন্য তিনটা কালার চেঞ্জ করছে. যেই টাচ হচ্ছে তখন দেখো এবার এইটায় যাচ্ছে, সেই টাচ দেখাচ্ছে. আর যতক্ষণ আমি এই বাটনটা ইউজ করব না ততক্ষণ দেখো বলটা ঘুরে যাচ্ছে, আমি কিন্তু কিচ্ছু করছি না. যেই আমি স্টপ করে দেবো দেখো স্টপ হয়ে যাবে, স্টপ. তাহলে বুঝতে পারলে ব্যাপারটা যে আমার কি হলো, ফার্স্ট ফরএভারে ঢুকলো, ঢুকে ও 50 স্টেপ যখনই যাচ্ছে দেখছে আমার এজে টাচ হচ্ছে না তখনও কালার চেঞ্জ করাচ্ছে, তারপর যেই কালার চেঞ্জ করতে করতে ও এজে যাচ্ছে তখনই দেখাচ্ছে টাচড. আশা করি তোমরা এটা বুঝলে. তো নেক্সট ডে আমি তোমাদের এই পেজের মানে এই চ্যাপ্টার আইল রাইট অল দিস অ্যান্সার. নেক্সট উইক আইল শেয়ার উইথ ইউ দি অ্যান্সার অফ দিস চ্যাপ্টার and also I'll share with you some different types of animation and practical. next video also I'll share with you another practical.